পিপি, হাই, কেমন আছো? তোমার নাম কি? তুমি কি করো? আমি স্লাইম দিয়ে স্লাইম দিয়ে খেলো? স্লাইম কি কালার? গ্রিন কালার। আচ্ছা, বাবা তুমি পিপিকে দিবে তোমার স্লাইম? পিপিকে দিবে তোমার স্লাইম? হ্যাঁ, পিপিকে খেলতে দিবে? তুমি কোথায় বসেছো? চেয়ারে বসেছো? কার চেয়ার এটা? চেয়ার। তুমি স্লাইম দিয়ে কি বানাও বাবা? তুমি স্লাইম দিয়ে কি বানাচ্ছো? গাড়ি বানাইছি। গাড়ি বানাচ্ছো? আর কি বানাচ্ছো বাবা? আর কি বানাচ্ছো? বাসা বাসা বানাচ্ছো? আর কি বানাচ্ছো পাখি? বাবা বানাইছি। বাবা রুম বানিয়েছো? তোমার বাবা কোথায়? কি করে? বাবা কি করে? বাবা কাজ করে। কি কাজ করে? এই যে কাজ করে। পিপি দিকে দেখো। পিপি বলে টাটা বলে দাও। টাটা বাবা এরকম বলে দাও। তাতে বাবা বাবা থ্যাংক ইউ, বাই বাই।